হোয়াটসঅ্যাপ পিপল, দিস ইজ মি আরডি অমিও। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কিছুদিন আগে আমি কথা দিয়েছিলাম খুব শীঘ্রই ব্যাক করছি হচ্ছে আবার সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে নতুন করে নতুন ডিভাইস নিয়ে। আমি হাতে হচ্ছে একটি ডিভাইস পেয়েছি, ইনস্টা 360 Ace Pro 2। আমি এখন বের হবো, একটু পুরনো পল্টনে যাব, আমার গাড়িটার একটা ছোট সার্ভিসিং করাবো, কারণ আমার গাড়িটা বেশিরভাগ টাইমই হচ্ছে বসে থাকে। অলরেডি আপনারা জানেন যে আমি ধানমন্ডি থেকে শিফট করেছি হচ্ছে সাভারে। ফ্যাক্টরি থেকে আমার বাসার দূরত্ব মাত্র হচ্ছে 900 মিটার। তো এইখানে আমার একটা মোটরসাইকেল আছে, তো মোটরসাইকেল নিয়ে হচ্ছে যাতায়াত। গাড়িটা নিয়ে খুব একটা বেশি আমি যাতায়াত করি না, খুবই কম। যদি ঢাকায় কোনো কাজ থাকে তাহলে আমি বের হই। ক্যামেরাটার আসলে হচ্ছে ভালো ওজন। এটা নিয়ে মূলত কারণটা হচ্ছে যে আমার যে কাজের ধরন এবং আমার যে কাজের চিন্তাভাবনা আছে সামনে, সেগুলোকে মিলিয়ে হচ্ছে আমার জন্য এটা বেস্ট। আমি গোপ্রো কেন নিলাম না, সেটার কারণ হচ্ছে গিয়ে এটা নাইট ক্যাপচারিং। আমি কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করি, দেখুন। ইনস্টা 360 Ace Pro 2 হচ্ছে নাইট রেকর্ডিং। ও সেই চমৎকার। খালি চোখে এই জায়গাটা কিন্তু ভালোই অন্ধকার, বাট লুক এট দ্য ভিউ, it's so clean. Like the flavor of it. গ্রাম্য একটা ভাব। দেখেছেন, এটা গোপ্রোতে আপনারা পাবেনই না, কোনোভাবেই সম্ভব না। আমি যেইখানে থাকি সেটা হচ্ছে স্ট্রিট লাইট নেই, খালি চোখে ভালোই অন্ধকার থাকে। সেইখানে আমি যখন হচ্ছে এটার আগেও রিভিউটা দেখেছি এবং হচ্ছে যখন নিজে ইউজ করলাম, ওয়াও, খুবই চমৎকার। যেটার পক্ষে সম্ভবই না যে গোপ্রো, আপনারা অলরেডি জানেন যারা হচ্ছে অ্যাকশন ক্যামেরা ইউজ করেন, গোপ্রোর হচ্ছে নাইট ক্যাপচারিংটা খুবই বাজে, খুবই বাজে। মোটরসাইকেল হচ্ছে দুই পাশ দিয়ে যাচ্ছে, এই পাশ দিয়েও যাচ্ছে, এই পাশ দিয়েও যাচ্ছে। লাস্ট আপনার একটা ভিডিও দেখেছেন যে মানিকগঞ্জে আমি গিয়েছিলাম ভালোর খোঁজে, একটা এপিসোড নিয়ে আসবো খুব শীঘ্রই, হচ্ছে সেটা শুরু করতে যাচ্ছি। অমিয় ভাইকে আপনারা যেভাবে দেখে এসছেন, এখন জানি না যে এত বছর পর আবার আপনারা ওইভাবে আমাকে গ্রহণ করবেন কিনা। এখনকার সময়ে হচ্ছে মানুষ পছন্দ করে খুব ঝকঝক তকতকে, খুব অল্প সময়ে হচ্ছে ভিডিও। আমি যখন ভিডিও শুরু করি তখন ট্রাভেল ভিডিওগুলো মোটামুটি ভালোই বড় ছিল, 20 মিনিট, 25 মিনিট, 22 মিনিটের। তো এখন মানুষ এত সময় নিয়ে দেখে না, এখন খুব ছোট ছোট ভিডিও অল্পর মধ্যে হচ্ছে দেখার চেষ্টা করে। আমিও ট্রাই করব এরকম ছোট ছোট ভিডিও, মানে 10-12 মিনিট, সর্বোচ্চ 15 মিনিটের ভিডিওগুলো নিয়ে আসার। যান যান যান, আমার কোনো অত তাড়া নেই, আপনারা চলে যান। একটু রাস্তায় থেমেছি, আমার পছন্দের একটি সড়ক। এই সড়কে রেগুলার আমি যাতায়াত করছি প্রায় 14 বছর হচ্ছে। আশুলিয়া বেরিবাগ। যখন বর্ষাকালে এই রোডের সাইডে যে পানি থাকে, দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখুন, খুবই ভালো লাগে। এখন তো হচ্ছে সড়কে প্রচুর গাড়ির চাপ, আগে কিন্তু ওরকম একটা ছিল না গাড়ির চাপ। কিছুক্ষণ আগে আমি হচ্ছে শ্যামলী দিয়ে আদাবর থানার সামনে গিয়েছি আমার এই ক্যামেরাটার ইনস্টা 360 Ace Pro 2 হচ্ছে মাইক অ্যাডাপ্টার নিতে। আমি রীতিমতো হচ্ছে কানে ধরছি, গাড়ি নিয়ে ঢাকা শহরে আর আসবো না, মাথা নষ্ট হয়ে যায়। এত পরিমাণ অটো রিক্সা, আর কেউ কোনো কিছু হচ্ছে মানে না। একটা রিক্সাওয়ালা হচ্ছে ঠিক রাস্তার মাঝখানে ও দাঁড়িয়ে, মানে আমি সার্ভিস রোড থেকে হচ্ছে মেন রোডে উঠবো, ঠিক মাঝখানে সে দাঁড়িয়ে আছে। তাকে আমি হচ্ছে ধমকও দিলাম সরার জন্য, তার গায়ে লাগলো না। এখন মাত্র হচ্ছে পৌঁছালাম পুরানা পল্টনে, আর রাস্তায় এত পরিমাণ জ্যাম। আমি বাসা থেকে বের হয়েছি হচ্ছে প্রায় 10টার দিকে, এখন বাজে 12:30। তো নর্মালি হচ্ছে এখানে আমার আসতে সময় লাগে হচ্ছে প্রায় 1 ঘন্টা, কিন্তু আজ শুক্রবার হলেও কী হবে, রাস্তায় প্রচুর গাড়ি। তো গাড়িটা আমি নিয়ে এসেছি, একটু এসির সার্ভিসিং করাতে হবে, তারপরে হচ্ছে এখান থেকে আমি মুভ করব। আর একটা অফিসিয়াল হচ্ছে গাড়ির কাজ চলছে, সেটা কমপ্লিট হয়েছে কিনা সেটা চেক করে দেন হচ্ছে যাব হচ্ছে এয়ারপোর্টে। আমার রিয়েল এস্টেটের কিছু কাজ আছে। গাড়ি হচ্ছে এসির যে গ্যাসটা থাকে এটা কম, এটা একটু হচ্ছে
বাড়াতে হবে, আর হচ্ছে ভিতরে পরিষ্কার করাতে হবে। তো মোটামুটি প্রায় ঘন্টা 2-1 মতো লাগবে। তো যাই হোক, আমি আরেকটা বিষয় হচ্ছে টেস্ট করছি যে আমার এই বিল্ট-ইন মাইক্রোফোন যেটা আছে সেটার ভয়েস কোয়ালিটি, কারণ এখন প্রচুর সাউন্ড হচ্ছে এখানে, বাসে হর্ন যাচ্ছে, গাড়ি হর্ন, রিক্সার টুংটাং চলছে। আমি ঠিক রাস্তার পাশেই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো আশা করি যে এই ক্যামেরাটা আমাকে ভালো সার্ভিস দিবে। এখন এখন প্রায় হচ্ছে কত, 3:30 উপরে বাজে। আমি প্রায় 3:30, 3:22। আমি এখানে এসছি হচ্ছে 12:30। তো 12:30 থেকে স্টিল আমি এখনো বসে আছি ঠিক ওই একই জায়গায়, কাজ চলছে। প্রবলেমটা হচ্ছে যেটা আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা নাট, এই নাটটা ভেঙে গিয়েছে। আজ হচ্ছে শুক্রবার, তো এই শুক্রবার দিন এই এলাকাটা হচ্ছে দোকানপাট বেশিরভাগই 95%ই হচ্ছে বন্ধ। এখন এটা নাটটা হচ্ছে পাওয়া যাচ্ছে না। সে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ধরে নাটটা করতেছে। সবে মাত্র কাজ শেষ হলো, এইখান থেকে বের হলাম মাত্র। একটু এয়ারপোর্টে যাব, এয়ারপোর্টে কাজ আছে, কাজ শেষ করে দেন হচ্ছে বাসায়। এখন মোটামুটি বাজে হচ্ছে 5:37। এই সারাদিনে কাজ, যাক তবুও তো হচ্ছে সাকসেসফুলি কাজটা হয়েছে। একটা নাট খুঁজতেই লাগলো হচ্ছে প্রায় 2.5 ঘন্টা। শুনলাম এখন কি মোটর সাইকেলে উঠে নাকি? ওকে ফাইন, মোটর সাইকেলে উঠে নাকি এখন? ওই দিন দেখলাম ভিডিওতে মোটর সাইকেল উঠতে, মোটর সাইকেল উঠে নাকি? ও আচ্ছা আচ্ছা, একদিন হচ্ছে আপনারা রাতের ভিউটা দেখেছেন। আমার যে কাজ নট অনলি অ্যাকশন ক্যাম, আমি বাসাও হচ্ছে কিছু কাজ করব, আর হচ্ছে রেগুলার ব্লগ আপনাদের সাথে করব। এখন এখানে যে আমি ব্লগটা করছি, রেগুলার ব্লগ, এই যে এই হচ্ছে অবস্থা। আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা। তো এইখানে হচ্ছে আমি আমার নিজেকে ডিসপ্লেতে দেখতে পাই। তো এইটা খুব বড় দরকার ছিল, কারণ এই ডিএসএলআর তো হচ্ছে ভাই প্রাইস ওর রেঞ্জটা অনেক হাই, এবং আমার ওইটা দ্বারা আমার হবে না। কারণ আমি হচ্ছে যেহেতু মোটর সাইকেল নিয়েও ঘুরবো এবং হচ্ছে রেগুলার ব্লগ করব, সেটা হচ্ছে যে এটা আমার জন্য প্রযোজ্য। খুবই ভালো হয়েছে যে আমি ইনস্টা এইচ প্রো 2 এই সুবিধাটা দিয়েছে আর কি। মোটামুটি আমি অন্যান্য ক্যামেরা সব ধরনের হচ্ছে রিভিউ দেখেছি এবং হচ্ছে নিজেও হচ্ছে চেক করেছি, সেই তুলনায় হচ্ছে এটা অনেক রাত 8টা বেজে গেছে। আমি ইউনিমার্ট এয়ারপোর্টের যে নতুন এখানে হয়েছে ইউনিমার্ট, এখান থেকে মাত্র বের হলাম। অফিসিয়াল একটা হচ্ছে কাজ ছিল, সেই কাজ শেষ করে আমি কদিন যাবত হচ্ছে পার্কিং ফ্রি পাচ্ছি, ভালোই লাগলো। থ্যাংক ইউ, কোনো টাকা লাগলো না। বাইরে প্রচন্ড রকমের ঝড় বাতাস এবং হচ্ছে বিজলি চমকাচ্ছে। বাসার ওদিকে শুনলাম যে হচ্ছে ঝড় বৃষ্টি হচ্ছে। বাসায় ইন্টারনেট নেই, যার কারণে হচ্ছে সিসি ক্যামেরা আমি কোনো কিছু দেখতে, ভিতরে এতক্ষণ ছিলাম তো তাই বুঝতে পারিনি।
যাক, আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। আজকে রোডে বের হয়ে রিক্সাওয়ালাদের, অটোওয়ালাদের দেখে মনে হচ্ছে যে ছোটবেলায় আমরা স্কুলে হচ্ছে একটা কম্পিটিশনে পড়তাম, সেটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো। তো এদের দেখে সেটাই মনে হচ্ছে, যেমন খুশি তেমন ভাবে চালাও, বলার তো কেউ নেই। একটা রিক্সা রোড ক্রসিং করলো, সে ডানে টার্ন নিল, ঠিক কেন জানি তার মনে হলো যে আমার না এটা ভুল হয়েছে, আমি হচ্ছে ইউটার্ন পিছনে যাব। ঠিক মানে সে কোনো খেয়াল করলো না, কিচ্ছু না, কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নেই, হঠাৎ করে সে হচ্ছে ইউটার্ন নিল, রং এ, তাও রং সাইড দিয়ে ইউটার্ন নিয়ে নিল। আমি দেখে রীতিমতো অবাক, এবং এই কথাটা মনে পড়লো, যেমন খুশি তেমন ভাবে চালাও। একটু দুশ্চিন্তার মধ্যে আছে আমি, কারণ হচ্ছে আমাদের যে রাস্তাটা, বাসার রাস্তাটা, সেটা হচ্ছে ঠিক করতেছে। ছোট্ট একটা কালভার্ট আছে সামনে, গাড়ি যেন হচ্ছে ভিতরে না যেতে পারে, সেটার জন্য হচ্ছে মাটির একটা ঢিবি তৈরি করে দিয়েছে, লাল মাটি। এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে প্রচন্ড, যদি স্লিপি হয়, স্লিপি তো হবেই, যদি গাড়ি না ওঠে তাহলে ওইখানেই আমাকে আটকে থাকতে হবে। ঠিক এই যে আমাকে এই রাস্তাটা ধরে আগে, ওই যে দেখা যাচ্ছে এই কালভার্টটা, এটা আমি কতটুকু কভার আপ করতে পারবো জানি না, ট্রাই করি। পার হয়েছি দাদা, পার হয়ে গেছি। ভালোই লাগে, বৃষ্টির দিনে হচ্ছে গাড়ি চালাতে মজাই আলাদা। হ্যাঁ, তবে সেটার জন্য আপনার দক্ষ হতে হবে ভরপুর, কারণ যদি আপনি রাত মানে ভিজিবিলিটি অনেক কমে যায় বৃষ্টির টাইমটাতে। চলে এসলাম বাসাতে। ইয়েস, অবশেষে বাসায় হাজির হয়েছে, আর দেখা হচ্ছে খুব শীঘ্রই মোটরসাইকেল নিয়ে। এখন বাসায় 2টা মোটরসাইকেল পাশাপাশি দেখা যাচ্ছে। হ্যাঁ, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হচ্ছে আবার, বাই বাই।